আমি দেবা ভট্টাচার্য, আপনারা দেখছেন পুচু বাবুর ব্লগ। তো আমরা যাচ্ছি সেবক, আমি, প্রকাশ আর পুচু, সাথে ওই পুচুর সখা আছে যেটাকে আপনারা কালকে দেখেছিলেন। তো আমরা যাচ্ছি সেবক। প্রকাশ হাই। আমরা আছি মাটিগাড়ায়, হরসুন্দর স্কুলে এখন যাচ্ছি। ওখান থেকে আমরা অটো করে তারপর যাব জংশন। জংশন স্টেশন থেকে বঙ্গাইগাড়াও এক্সপ্রেস দিয়ে আমরা সেবক যাব। গুলমার পরেই সেবক, নেক্সট স্টেশন। তো দেখা হচ্ছে লেক্সিকন। তো আপনারা এই ভিডিওটার সাথে জুড়ে থাকুন এবং লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করুন, আর অবশ্যই নিচের বেল আইকনটা দাবাবেন। আমরা এখান থেকেই পালাতাম যখন ছোটবেলায় স্কুল থেকে পালানোর কি মজা। হ্যাঁ, স্কুল বাঙ্ক করে পালানোর মজাই কিছু আলাদা। মাটিগাড়া হরসুন্দর এইচএস স্কুল। তোরা দুজন আর কই সবাই? হ্যাঁ, এটা হচ্ছে রতন। আর তোর নাম? তোর নাম? রাজেশ। রাজেশ, হ্যাঁ এবার বল। আমরা শিবকে পুরো ভিডিও দায়িত্ব রয়েছে দেবা ভট্টাচার্য, সব কিছু ওই করবে। আমি আজকে কিছু করবো না, কিছু বলবো না। তো ও আজকে আমার হয়ে সব কিছু করবে। তো দেখা যাক কি হচ্ছে ওখানে গিয়ে। ভালো লাগছে, অবশ্যই ভিডিওটা দেখবে, কিন্তু মানে কাটাকাটি করবে না, একদমই না। মানে ট্রেনে করে, বাসে করে অনেকেই গেছে বা গাড়িতে করে অনেকেই গেছে, এই ভিডিওটা তোমরা হয়তো দেখেছো। কিন্তু ট্রেনে করে যাওয়ার একটাই আলাদাই, আমি শুনেছি যে অনেক জঙ্গল টঙ্গল দিয়ে যায়, তো খুব ভালো লাগার একটা ব্যাপার থাকে। জংশনে চলে এসেছি, এখান থেকে আমরা ট্রেন ধরবো। আমাদের ট্রেন 10:40। আমরা জংশন চলে এসেছি, এখন আমরা টিকিট কাটবো। আমাদের টিকিট অনলাইনে কাটা হয়েছে ভাই। হ্যাঁ 10 টাকা করে, কিন্তু এখানে নেয় 30 টাকা। আর অনলাইনে করছি 10 টাকা, এখানে কাউন্টার থেকে 30 টাকা, তাই অনলাইনে করে নিলাম। আমার আজকে ফার্স্ট টাইম ট্রেনে চড়া, মানে আমি জীবনে প্রথমবার, তো একটা ভালো লাগা আছে। খুব ভালো, ফার্স্ট টাইম, খুব ভালো ফার্স্ট টাইম। শিলিগুড়ি। আচ্ছা, ভাড়া কত? ভাড়া 30 টাকা। 10 টাকা হবে না দাদা, 10 টাকা। টোটোতে যাবো, দাদা আপনার যেটা ইচ্ছা আপনি সেটাই। আর ট্রেন রওনা দিয়ে দিয়েছে প্ল্যাটফর্ম থেকে। আমরা এখন গুলমার স্টেশনে চলে আসি।
कुछ बोलेगा तू? कुछ भी नहीं बोलूँगा, ये फर्श है भाई, अंदर अभी बाहर भी निकलता है। राजेश कुछ बोलेगा? शायद कभी लड़की गान सुनाबो यार হয়েছে। না না উপর দিয়ে চল, ওই দিকটা একটু তুমি এইখানে চলে আসো তারপর বলো। হ্যাঁ এবার বলো। দেখা যায় এটা কাজ শুরু প্রায় 70% কাজ শুরু শেষ হয়ে গেছে। এটা এখান থেকে শিলিগুড়ি থেকে সিকিম অব্দি রেল যাবে, তখন সিকিম রেল থেকে যাওয়ার একটু ভালো মজা। এখন চুপচাপ কেন? আমি একটু চুপচাপ আছি কারণ আমি একটু বেশি গরম এখন। ওরা ছাতায়, আমরা রোদ্র। হট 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 শিবক তো পোকা ছাতা আনছিস? এদিকে এদিকে এই একটা ছাতা 4টা লোক কি করে? তোর ছাতা? 5টা লোক চলবে। এটা থেকে বন্ধু, এইটাকে তো বন্ধুত্ব বলে। খায়া পাই আর না পাই, কিন্তু ছাতাটা ভাগ করে নিবই আমরা, ঠিক তো? ক্যাপাসিটি আরামসে হয়ে যাবে। এই যে 1 লিটার জল 3 টাকা রেল স্টেশনে, আর আমরা এই প্রকৃতি থেকে যদি নিই, এই পাহাড়ের ঝর্ণা থেকে 15 টাকার প্রয়োজন, কিন্তু ফ্রিজের থেকেও আর কম না। সবাই হাঁপসে গেছে, আমি একাই হাঁটছি। দেবা প্রকাশ ওরা পুজো দিচ্ছে। দাঁড়া, ফটো তুলবো না ভিডিও করবো? ভিডিও করবো। আমি দেখাবো না, মানে যেহেতু নিষিদ্ধ আছে সেই জন্য দেখাচ্ছি না বেশি ভালো করে। তো যেটা দেখাতে পারবো ওটা দেখাচ্ছি। আমরা পুজো করে এখন আরেকটা মন্দির আছে, মন্দির যাবো। এই মন্দিরে গিয়ে তারপর একটু ঘোরাফেরা করে বাড়ি। এটা ঘোরাফেরা করে বলতে 5:50 যাবে, এত লেটে। তাহলে বন্ধু কিরকম হয়েছে আপনাদের? ভালো ভালো হয়েছে তো দর্শন? আমার কিছু বলার নাই, আমি আজকে আসছি ঠাকুরের মন্দিরে, খুব ভালো লাগছে, দর্শন হয়েছে, এটা সবথেকে বড় কথা, মনে শান্তি। আমি এখানে 7-8 বছর থেকে আসতেছি। আজকে বন্ধুদের সবাই, আমাদের কলেজ লাইফ শেষ, আমি ফার্স্ট এখন কে কোথায় কোন প্রফেশনে থাকি সেটা জানা নেই। আজকে দেখি মার প্রার্থনা করছি কার ভবিষ্যৎ, মেয়ের জন্য। না না ওরকম কিছু না, দেখি একটা ভবিষ্যৎটা কিভাবে সাজাতে পারি। ঠিক আছে, আমরা সব বাবা মা আর আমি একাই নিজে আসছি। আজকে ফার্স্ট টাইম আসে, খুব প্রকাশ ভালো লাগলো। বলবে? কি বলবো ভাই, আমি বলার কোনো শব্দ নেই। ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স বলার কেমন? কোনো শব্দ নেই। শব্দ নেই। প্রকাশ আজকে ফার্স্ট টাইম আসছে, যেন কিছু বলতে পারছি না। ওর প্রকাশের ফার্স্ট টাইম। ঠিক আছে, আমাদের ফার্স্ট টাইম না, যেহেতু আমি অনেকবার আসছি। এটা না ঢুকলে না খাবি না। এই মন্দিরটা তেমন নিষেধাজ্ঞা নেই, তুলতেই পারে। এটা শিব ঠাকুরের মন্দির। এটা হচ্ছে কালীবাড়ি। আমি ঠিক দেখাতে পারছি না কালীবাড়িটাতে। আমি চেষ্টা করবো যখন নিতে যাবো তখন একটু তোলার কালীবাড়ি।
আমি কিছু বলবো না, শুধু দৃশ্যটা দেখো ব্যাস। আমরা এখন যাচ্ছি বাঘপুল, যেটা সেবকের সব থেকে পুরাতন এবং সব থেকে ভালো একটা ব্রিজ। মাত্র 2টো পিলারের মধ্যে এই ব্রিজটা সম্মিলিত। এত মানে এখানে অনেক বইয়ের শুটিং হয়। আমরা ওখানে যাচ্ছি হেঁটে হেঁটে। আমরা কিন্তু অলরেডি এখনও 3.5 কিলোমিটার হেঁটে ফেলেছি। আমাদের পায়ের অবস্থা খুব খারাপ, তা আমরা হাঁটছি। প্রসাদ খাওয়া হলো। দেখা হচ্ছে একবার ব্রিজে। আজকাল কি জানোয়ারদেরও গার্লফ্রেন্ড থাকে, আমরা কি? कौन है ये लोग कहां से आते हैं ये ওই দেখ। হ্যাঁ, এটা প্রুফ দিয়ে দিয়েছে রতন। এইটা প্রুফ দিয়ে দেওয়া হলো। আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি তিস্তা নদীর পাড়ে। সেখানে একটু বসা হবে, তারপর ও নাকি রতন নাকি চান করবে, বাকিরা চান করবে। জয় মাতা। যাকগে, চান করাটা তো দেখাতে পারবো না, কারণ পারবো না। अरे कहना क्या चाहते हो আমরা যখন এর আগে আসছিলাম তখন এখানে বালি আর পাথর ছিল, এখন সমস্ত জলে ডুবে গেছে। আপনার কিছু অনুভূতি? কি অনুভূতি আছে ভাই, ভালো লাগলো, একদম ভালো জায়গা, সবচেয়ে সুন্দর জায়গা, তাই না? কি মনোরম পরিবেশ, আর কত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। আমাদের সেবক ট্রিপ এখন শেষ হলো। আর আমাদের টোটাল খরচ হলো কত? ইউটিএস দিয়ে আসার টাইমে টিকিট কাটলাম, ওটাতে আমাদের লেগেছে 50 টাকা। আর যদি আমরা ওটা ইয়েতে কাটতাম স্টেশন থেকে, তাহলে আমাদের 150 টাকা লাগতো। তো অনেক টাকা বাঁচেও গেছে, আর আমরা খেয়েছিও, এটা ওটা করেছি। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।